তো হাই ফ্রেন্ডস, আমাকে আমার রিকোয়েস্ট করেছে এক ফ্রেন্ড যে স্পাইসি খাবার দিয়ে আমাকে হেঁচকি তুলতে হবে, ঠিক আছে, খাবার খেয়ে। তো সেটাই আমি করব। কষ্টকর আছে, কিন্তু চেষ্টা করি যদি আমার হয়ে যায়। আমি জল না খেয়ে থাকলে কিন্তু আমার হয়, আর বিশেষ করে রুটি শুকনো কিছু খেলে আমার হয়ে যায়। তো স্পাইসি খেতে বলেছে, এখন আমি যেটা করছি রুটি দিয়েই শুরু করছি। তো রিকোয়েস্ট এখনও আসলে পরে করব অন্য কিছু খেয়ে। তো এটা দিয়ে ট্রাই করছি, দেখি পারি কি তোমাদের সামনে। তো এই দেখো, এখানে দুটো সবজি নিয়েছি আমি। সবজিগুলো কিন্তু ঝাল আছে প্রচুর। তো সবজি নিয়েছি, এই সবজিটা শাক দিয়ে ও মাছের মাথা দিয়ে একটা সবজি করা আছে, ওইটাতে ভালোই আছে, হ্যাঁ। তো ওটা দিয়ে, আর এখানে ফুলকপি আছে। তো খাচ্ছি, দেখি ট্রাই করে পারছি কি। তো দেখতে থাকো, ঠিক আছে। যদি ওঠে, তোমাদের রিকোয়েস্ট করেছো, তোমাদের রিকোয়েস্ট রাখতে গিয়ে কি করব খুঁজে বেড়াচ্ছি রিকোয়েস্টের। Bonk. তো রুটি খেলে আমার শুকনো খাবার খেলে হেঁচকি উঠে, কিন্তু খাবার বন্ধ করে দিলে, মানে খাওয়া বন্ধ করে দিলে আর হেঁচকি হয় না। তো কমে যায় ধীরে ধীরে, খাবার বন্ধ করে দিলে কমে যায়। আর আমাকে এক ফ্রেন্ড বলেছিল 2 বার করতে, তো অলরেডি 4-5 বার হয়ে গেল।
আর এখন দেখছো কোনো জিনিস খেলে মানে এখানে বেঁধে থাকে, মনে হয় যে জল না খেলে নামবে না। তো খাওয়া আমি অলরেডি আমার খাওয়া হয়ে গেছে, বন্ধ করে দিয়েছি। এখন আমার একটু কমে গেল। শুরুতে হচ্ছিল খুব, 4-5 বার করেছি। তো রিকোয়েস্ট ছিল, রিকোয়েস্টটা আশা করি পূরণ করতে পেরেছি। তো আরও প্রচুর রিকোয়েস্ট আছে, সেগুলো করব।